हाई फ्रेंड्स वेलकम टू गाइघाटा बार्ड्स। এখানে যে ভিডিওটা দেখছেন সেটা পুরোপুরি খাঁচার উপরে তৈরি। দেখুন আমাদের এখানে কিন্তু 4 থাকের খাঁচা পাওয়া যায়, 3 2 3 2 যে কোনো সাইজ আপনারা বলবেন, সব রকম সাইজের খাঁচা কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো। সাথে কিন্তু আউটসাইড বক্সের সিস্টেম আছে, আউটসাইড বক্সের সিস্টেম কিন্তু আমরা এখান থেকে করবো। আর যদি আপনারা বলেন তাহলে কিন্তু খাঁচা আমরা গ্রাউন্ড পর্যন্ত করে দিই। এই খাঁচাটা একদম নতুন খাঁচা, তো কাস্টমারের রিকোয়েস্ট অনুযায়ী আমরা কিন্তু খাঁচায় প্রাইমারি রং করে দিয়েছি। এবং ভিতর দিক থেকে বক্স সিস্টেম করা রয়েছে, যাতে কিনা এর মধ্যে ককটেল পাখি রাখা যায় তার জন্য। এবং ককটেলের বক্স, আপনার ছোটো কনুরের বক্স, সানকনুরের বক্স, সব রকম বক্স, সব রকম খাঁচা কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে সিঙ্গেল নিতে পারেন, আপনারা চাইলে ফোল্ডিং নিতে পারেন, আপনারা চাইলে 4 থাক একসাথে নিতে পারেন। সব রকম খাঁচা কিন্তু এখন গাইঘাটা বার্ডসে অ্যাভেলেবেল। আর নেটের কোয়ালিটি বলে দিই, নেট হচ্ছে আমাদের রেডিমেড এলপি নেট দিয়ে তৈরি। দিল্লি নেট বা জয়পুরি নেট কিন্তু এখনও পর্যন্ত আমাদের এখানে পাওয়া যাচ্ছে না। আপাতত দিল্লি নেটের খাঁচায় কিন্তু আমরা এই মুহূর্তে সার্ভিস দিচ্ছি। দেখুন এখানে সব সিঙ্গেল 3 দেড়ের খাঁচাগুলো আছে, এগুলো সিঙ্গেল 3 দেড়ের খাঁচা। এখানে ফোল্ডিং খাঁচা রাখা আছে কিছু, তো চাইলে ফোল্ডিং নিতে পারেন। এটা 3-2 খাঁচা, আর একদম নিচে আছে 4-2 খাঁচা। তো সব রকম সাইজের খাঁচা কিন্তু এই মুহূর্তে গাইঘাটা বার্ডসে অ্যাভেলেবেল আছে। সাথে সবথেকে ছোটোর মধ্যে আছে 1-1.5। আর এখানে সমস্ত রকম বক্স, লাভবারের বক্স, ছোটো কনুরের বক্স, ককটেলের বক্স, সব রকম বক্সে কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে। তো এই খাঁচাটা আজকে ডেলিভারি আছে,